আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজ ফিশিং ব্লগস হাউস বিডি এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি গাজীপুর কালিয়াকৈর চৌরাস্তায় একটি মেশিন বিক্রি করেছি। তো সে ভাই আমার কাছ থেকে একটি মেশিন নিয়েছে। তো এই মেশিনটা এখন আমি পরীক্ষা করে তাকে প্যাকেট করে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব কিছুই জানতে পারবেন এবং কন্ডিশনে মাল দিয়েছি। তো এই দেখতেছেন, এই যে কন্ডিশনের যে বুকিংটা করেছি সেটা গাজীপুর চৌরাস্তায়। তো ভাইয়ের নাম হচ্ছে মিন্টু ভাই, সে আমাকে বলেছে। তো সে আমাকে অ্যাডভান্স টাকা দিয়েছে এবং কন্ডিশনে কিছু টাকা দিবে। তো মেশিনটি এখন পরীক্ষা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন। তো আমি যেই মেশিনগুলো বিক্রি করি সবগুলা মেশিনই আমি পরীক্ষা করে দেই। যারা কন্ডিশনে নেয় এবং কুরিয়ারে পাঠায় সেগুলোও পরীক্ষা করে দিই, এবং আসলে যারা দেখে তাদের সামনে আমি পরীক্ষা করে কমপ্লিট করে দিই। কারণ অনেক দূরে মেশিনগুলা পাঠাইতে হয়, যদি আপনার একটু সমস্যা হয় তাহলে কিন্তু রিটার্ন আসা খুবই কষ্ট। তো এই কারণে আমি পরীক্ষা করে দিই। তো একটি সুইচ এবং মেশিন বাই নিবে। তো আমি সিপ নেয় নাই, বাই সিপ নিবে না, তো শুধু সুইচ এবং আপনার মেশিনটা নিবে। তো আমি এখন পরীক্ষা করব। এটির মডেল হচ্ছে 26,80,000 ওয়াট ইসি 65-24 স্ট্যান্ডার্ডের 42 স্ট্যান্ডার্ডের মেশিনটি। এটি 2 কেজি 650 গ্রাম ওয়েট পাই, এইটাই নিয়েছে। তো দেখেন আমি পরীক্ষা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মেশিনটা নিয়েছে হচ্ছে গাজীপুর কালিয়াকৈর, ভাই বলেছে চৌরাস্তায়। তো আমি কন্ডিশনে মেশিনটা দিয়েছি। তো ভাই নাম হচ্ছে মিন্টু ভাই। তো আমি মেশিনটা পরীক্ষা করতেছি, এই দেখেন। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কিভাবে প্যাকেট করে দিই সেটিও দেখতে পারবেন। পরীক্ষা করতেছি। পাওয়ার খুব। দেখেন বাতিতে কিন্তু খুবই পাওয়ার হচ্ছে এবং আলো হচ্ছে। তো এটি হচ্ছে 1000 ওয়াটের একটি বাতি এবং এইখানে পয়েন্ট হচ্ছে আপনার 223। তো দেখছেন 223। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে এই ছোট্ট একটি ফ্যামিলির সদস্য হয়ে যান। এই মেশিনটির মডেল হচ্ছে 26,80,000 ওয়াট 2022 সালের 42 স্ট্যান্ডার্ড ইসি 65। খুবই পাওয়ারফুল একটি মেশিন।
মেশিন নিতে চাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করে এবং কথা বলে মেশিনগুলো নিতে পারে। যে কোনো মডেলের মেশিন লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এখানে আপনার পয়েন্ট উঠবে, যেই মাত্র সুইচ চাপ দিবেন সেই সময় আপনার 2 সেকেন্ডের ভিতরে আপনার ওইখানে পয়েন্ট উঠবে 223 পর্যন্ত। তো দেখতে থাকুন, 223, 221, তো এরকম পয়েন্ট উঠবে। আপনারা বুঝে নেবেন যে মেশিনটাতে ফুল পাওয়ার আছে এবং অটোমেটিকলি মাছগুলা বেশি উঠবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে এই ছোট্ট একটি ফ্যামিলির সদস্য হয়ে যান। যারা আমার কাছ থেকে মেশিন নেবেন তারা আমি কিভাবে প্যাকেট করে দেই, তো প্যাকেটটা শুরু করা যাক। তো দেখেন, এটি হচ্ছে মেশিন, এটি হচ্ছে একটি প্যাকেট, এক্সট্রা প্যাকেট। তো আমি এরকম করে প্রত্যেকটি মালের সাথে এক্সট্রা করে প্যাকেট দেই যাতে মাল কোনো ক্ষতি না হয়। আর যে ভাইয়েরা আমার এখানে এসে মেশিন নেবেন তারা তো তাদের নিরাপদেই নিয়ে যাবেন। আর এটি হচ্ছে ভালো একটি প্যাকেজিং করে দিলে আপনার মেশিনটা কোনো ক্ষতি হওয়ার ভয় থাকবে না। তো এটি হচ্ছে আপনারা মেশিন, আর ওইটি হচ্ছে এক্সট্রা একটি প্যাকেট। তো আমি মেশিনটা এখন প্যাকেটের ভিতরে ঢুকাবো এবং টেপ মারিয়ে দেব। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। আর দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ছোট্ট একটি ফ্যামিলির সদস্য হয়ে যান। তো দেখলেন মেশিনটা ঢুকে গেল এবং প্যাকেটিং আমি এখন টেপ মারবো, এখানে টেপ মেরে আপনাদের দেখাচ্ছি। তো মেশিন যারা নিতে চাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। আর আমার কাছ থেকে মেশিন নিলে সুইচ, লাইট এবং সিপ, ছাঁকনি সব কিছুই পাবেন। আর যারা শুধু মেশিন নেবেন তারা শুধু মেশিন নিতে পারেন। তো দেখেন, আমি কিন্তু মেশিন নিলে আমি এরকম করে প্যাকেট করে দেই। দেখেন প্যাকেটিংটা করতেছি। তো মেশিনটা যেন কোনো ক্ষতি না হয় এই কারণে আমি এরকম প্যাকেট করে দিই। তো দেখেন প্যাকেটটা কমপ্লিট হয়েছে। MS ভাই স্টোর। আপনারা এরকম প্যাকেটের ভিতরে একটি মেশিন পাবেন এবং সুইচ, আর আপনার মেশিনের যে কভারটা সেটা কিন্তু থাকবেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে